আপনি কি জানেন শয়তানের স্ত্রী এবং মা বাবা কারা? শয়তান বলে, যে নারী বিনা ওড়নায় চলাফেরা করে সে আমার স্ত্রী, আর যে ব্যক্তি অযথা ও অতিরিক্ত খরচ করে সে আমার ভাই, আর যে নারী মেহমান বাড়িতে এলে বিরক্তি প্রকাশ করে সে আমার মা, যে ব্যক্তি খাওয়ার আগে বিসমিল্লাহ বলে না, শয়তান বলে সে আমার বংশধর। এমনকি শয়তান এটাও বলে, যে ব্যক্তি আজানের শব্দ শোনার পরও নামাজের জন্য মসজিদে যায় না সে আমার বাবা, যে ব্যক্তি এই কথাগুলো শোনার পর অন্যকে জানিয়ে দেয় সে আমার শত্রু, আর যে জানায় না সে আমার বন্ধু। তাই এই কথাগুলো ছড়িয়ে দিন।